গুড মর্নিং। সকালবেলা আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর রোজ উঠেই আমরা টিভিটা অন করি এই নিউজটা দেখার জন্য। জাহাজের সামনেই দেখতে পাচ্ছি প্রচুর কালো মেঘ জমাট বেঁধে আছে, আর সামনে ঝড় হচ্ছে। আর এখন যেহেতু আমাদের সমস্ত আইল্যান্ড ঘোরা হয়ে গেছে, এবার আমরা রওনা দিয়েছি বাড়ির দিকে। আর মনটা এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি গিয়ে পৌঁছবো। জাহাজে এখনও আমাদের প্রায় 4 দিন মতো থাকতে হবে, তারপরে আমরা পল্টিমোরে গিয়ে নামবো। আমি এখন বাড়িতে শুধু 2 দিন ধরে ভাবছি ঝাল ঝাল করে লইট্টা শুটকি আর একটু ঝুড়ো ভাত দিয়ে বেশ গুছিয়ে একটু ভাত খেয়ে একটা ঘুম দিয়ে ফ্রেশ হয়ে উঠবো এনার্জি নিয়ে। আর এই ঢেউয়ের দোলে ঘুম ঘুম ভাবার ভাল লাগছে না। তোমার? ঘুম ভালোই লাগছে, ভালো রিল্যাক্সেশন হচ্ছে। খালি একটু নেটওয়ার্কের মধ্যে থাকলে পরে হয়তো ভালো লাগতো, বাট নেটওয়ার্কে থাকা মানে তো আবার টেনশনে থাকে। তো বিনা টেনশনে খাওয়া দাওয়া ঘুমাও, ট্রু ভ্যাকেশন, বাট রেডি টু গো ব্যাক। হ্যাঁ সত্যি কথা, এবার বহুত হো গিয়া, বহুত হো গিয়া ঘোরাঘুরি। খেলতে নিয়ে যাবো বলেছি, রেগে গেছে। তোমার আবার আসতে দেরি হয়েছে। ব্যাস এই দেখো, হ্যাঁ নিয়েছি, মাথা গরম হয়ে গেছে। টায়রাকে যখনই আমরা এই বেডরুম থেকে বার করি, ওর সঙ্গে সঙ্গে ওর রাগ হয়ে যায়। কেন রাগ হয়, কিসের জন্য, কিচ্ছু জানি না। এই করিডোরে ও এভরি টাইম শুয়ে পড়বে, শুয়ে কিছুক্ষণ কান্না, তারপরে ও শান্তি। কোথায় যাচ্ছি আমরা? আমরা এখন যাচ্ছি সুইং এ চড়তে। তোমার ভাল লাগছে? হ্যালো, হ্যাপি? ওইটা তাই না, তাকাও আমার দিকে। তাহলে এত কিছু অ্যাক্টিভিটিস আছে, এভরি ফ্লোর। আমরা এখানে প্রচুর প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, প্রচুর মজা করেছি দুজনে, কিন্তু টায়রার জন্য কখনো এই রুমটাতে আসা হয়নি। তাই আজকে ভাবলাম আজকে টোটালি টায়রার জন্য এই দিনটা। টায়রা এখানে যতক্ষণ না খেলে ওর মন ভরছে, ততক্ষণ আমরা এই রুমটা ছেড়ে কোথাও যাব না।
ইয়ে হলো ওটা। ওটা কি কালার বলো? কোন কোন কালার ওখানে বলো? এখানে এসে দেখছি এই উইন্ডো দিয়ে এই জাহাজের নোজটা দেখা যাচ্ছে। এটা আমরা সবসময় বেডরুমে টিভিতে দেখে এসেছি, আর এখন দেখতে পাচ্ছি যে এখানে থেকে একদম ডিরেক্ট দেখা যাচ্ছে। দেখে বেশ ভালো লাগলো। আজকে আমাদের একটা ফাইন ডাইনিং আছে, তো এখান থেকে গিয়ে আমরা ঘরে গিয়ে রেডি টেডি হয়ে আবার রেস্টুরেন্টে যাব। তো এখন এখান থেকে বেরিয়ে পড়ি। আমরা এখন যাচ্ছি ফাইন ডাইনিংয়ে। টায়রা আর আমি সেম পড়েছি। টায়রা তোমার ঘুম পেয়ে গেছে? ও টায়রা, তোমার ঘুম পেয়ে গেছে? ঘুম পেয়ে গেছে তোমার? আমরা রেস্টুরেন্টে গেছি, বলছে যে স্যার আপনাদের তো আজকে বুকিং নয়, কালকে। তারপরে এখন আমরা কি করব, তা বললো যে ঠিক আছে আমাদের 8:30 ডেট ফেট সব কেটে গেছে। সত্যি তাই, আমি তো জানি না আজকে কি বার। তো ওরা বললো যে 8:30-তে একটা স্লট ওদের ফাঁকা আছে, ওই সময় দিতে পারে। আমাদের কোনো প্রবলেম নেই, আমরা অন্য জায়গায় গিয়ে একটু বসি, তারপরে 8:30-তে যাবো রেস্টুরেন্টে। আর কালকে আর এই রেস্টুরেন্টটা যেতে ইচ্ছে করছে না। কোনটা? 8:30-তে আমাদের আর কোনো কল আসেনি। লাস্টে আমরা একটা অন্য রেস্টুরেন্টে গিয়ে কিছু ফিশ অ্যান্ড ফ্রাইজ খেয়ে শুয়ে পড়েছি। যেরকম মেঘ কালকে দেখেছিলাম, আজকে রাতে বেশ ঝড় হয়েছে, জাহাজটা খুব দুলেছিল। আর তাই আমরা রাত্রেবেলা মোশন সিকনেসের ওষুধ খেয়েছি, আর ওষুধ খেয়ে এমন ঘুম দিয়েছি যে উঠেছি ডিরেক্ট দুপুরবেলায়। তো যাই হোক, দুপুরবেলা ওঠার পরে দেখছি কোনো রেস্টুরেন্ট খোলা নেই, সমস্ত লাঞ্চের কাউন্টার বন্ধ হয়ে গেছে, একটা মাত্র রেস্টুরেন্ট খোলা আছে। তো আমরা সেখানেই যাচ্ছি। চিপস খাবে? আই চিপস, ঠিক আছে দাঁড়াও দিচ্ছি। আজকে আমরা লাঞ্চ পাইনি, কারণ টাইম ম্যাচ করেনি, কিন্তু বাইরের একটা ছোট্ট বাফে খোলা ছিল, ওখান থেকে কিছু খাবার নিয়েছি। এই লাঞ্চটা হচ্ছে আমাদের আজকের এই শিপের লাস্ট লাঞ্চ। তো লাঞ্চ কমপ্লিট করে এখন চলে যাচ্ছি বেডরুমে, কারণ কালকে আমাদের 11টার মধ্যে ক্রুজ ছাড়তে হবে, আর সকালবেলা উঠে আর কিছু গোছাতে ইচ্ছে করবে না। তো আমি এখন গিয়ে জিনিসপত্র গুছিয়ে নেব, কারণ রাত্রেবেলা আবার একটা ডিনার আছে। আমার 12-13 দিনের সংসারের সব টয়লেটারি এই যে এখানে, এগুলো এখন সব ব্যাগে যাবে, সব গুছিয়ে নিচ্ছে এখন। কালকের জন্য অ্যাকচুয়ালি সেরকম কিছুই রাখবো না, শুধু ব্রাশ ট্রাশ আর একটা সানস্ক্রিন, আছে সব তুলে দিই। জিনিসপত্র গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি আমরা তিনজনে রেডি হয়ে পড়েছি, কারণ আগের দিন যে ডিনারটা গিয়ে আমরা পেলাম না, সেই ডিনারেই আজকে যাচ্ছি। দেখা যাক ওখানে গিয়ে কি কি খাই আমরা। Thank you so much. Thank you. এই রেস্টুরেন্টটা ক্রুজের
একদম নিচের দিকে, যেখানে থেকে জলের ঢেউগুলো পুরোপুরি দেখা যায়। কি অদ্ভুত সুন্দর, কিন্তু ভয়ঙ্কর, তাই না? আমার সোনাটার খুব খিদে পেয়েছিল, আমার সোনাটার খুব কষ্ট পেয়েছে খিদে পেয়ে। না, ওটা নেক্সটটা নেবে, ভালো করে খাও। তরমুজের মতো করে খাচ্ছে। ও বাবা, ও বাবা, একটুও খাবার নষ্ট করেন আমার সোনাটা। ওহো, আহারে, সরি। ডিনার শেষে আমরা চলে গেলাম থিয়েটারে। আজকে রাতটাই তো শেষ রাত এখানে, তো দেখা যাক ওখানে আজকে রাতে কি প্রোগ্রাম হচ্ছে। লাস্ট দিনের সমস্ত প্রোগ্রামগুলোই সুন্দর হয়েছিল। সব ভিডিওগুলোতে এখানে দেওয়া সম্ভব না, একটা বিশাল বড় বড় এক একটা প্রোগ্রাম। তো লাস্টে এখানে সমস্ত মানে ক্রুজের যত এমপ্লয়ি যারা হেড অফ দ্য ডিপার্টমেন্ট ছিল সবাইকে নিয়ে এখানে ইন্ট্রোডিউস করালেন এবং তাদের পরিশ্রমের কথা, তারা যে পরিশ্রম করে আমাদেরকে সার্ভ করেছে সেই কথাটা বললেন, সবাইকে সম্মান দিলেন। এইটা হয়ে তারপরে প্রোগ্রামটা শেষ হলো। তারপরে আমরা সোজা চলে গেলাম বেডরুমে। এখন একটা সুন্দর ঘুম দরকার, ঘুমিয়ে সকালবেলা উঠে লাগেজ টাগেজ দিয়ে আমরা বেরিয়ে যাব। গুডি গুড, গুডি গুড, গুডি গুডি, গুডি গুড, গুড মর্নিং। আমরা কোথায় চলে এসেছি মামা? আমরা চলে এসেছি বাড়ি চলে এসেছি। তুমি হ্যাপি? তুমি হ্যাপি? হ্যাঁ, তাই বলি বাবলি। তুমি বাড়ি গিয়ে কাকে কাকে দেখতে পাবে বলো তো? বাড়ি গিয়ে কাকে কাকে দেখতে পাবে? কুকি, ঠাম্মি, পিসি। হঠাৎ করে টায়রার সাথে গল্প করতে করতে দেখি ক্যামেরাতে দেখা যাচ্ছে বল্টিমোর পোর্ট এরিয়াটা চলে এসেছে। মানে শিপের নোজ থেকে যে ক্যামেরাটা লাগানো থাকে ওই ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে। দেখেই একটা মনের মধ্যে ভীষণ ভালো লাগা হলো যে না, আমরা চলে এসেছি। তুমি বাড়ি যাবে? তাই Baca, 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 baca.